আসসালামু আলাইকুম। রমজানুল মুবারক। হামদর্দ রুয়াবজা মজাদার ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মাহবুবা চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আর সেই রেসিপিটি দেবেন আমাদের অত্যন্ত পরিচিত এবং প্রিয় কণ্ঠশিল্পী বিউটি। কেমন আছো? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি। কেমন কাটছে রোজা? খুব ভালো আলহামদুলিল্লাহ, কারণ রহমতের মাস, চারিদিকটা নিস্তব্ধ এবং সবকিছু আমার কাছে অনেক পবিত্র এবং সংযমের মাস, যেহেতু খুব ভালো লাগে। আমার কাছেও কিন্তু এই সময়টা কেমন যেন সবকিছুই পবিত্র পবিত্র লাগে, অনেক ভালো লাগে। আর এটা আল্লাহর অনেক বড় নিয়ামত না? সামনে একটা ঈদ আসছে, একটা আনন্দ কিন্তু ভিতরে থাকে, কাজ করে এবং প্রত্যেকটা রোজা ওইভাবে কেটে যায়। একদম ঈদ আসছে, ঈদের আনন্দ, এই কেনাকাটা, একদম সবকিছু একটা অন্যরকম। আসলে অল্প সময় মনে হয় যে খুব দ্রুতই কেটে যায়। আজকে তোমার কাছ থেকে কোন রেসিপিটি পাবো আমরা? রুয়াবজা শরবত তৈরি করব আজকে আমি দর্শকদের জন্য। রুয়াবজা শরবত বানাতে কি কি উপকরণ লাগছে একটু দেখে নিচ্ছি। রুয়াবজা 3 টেবিল চামচ, পানি 1 গ্লাস, লেবুর রস ও বরফ কুচি পরিমাণ মতো। উপকরণ দেখে নিলাম। বিউটি, আমরা তাহলে শুরু করতে পারি? রুয়াবজাটা একটু দিবেন প্লিজ আপু। থ্যাংক ইউ। আমি পরিমাণ মতো রুয়াবজাটা ঢেলে দিচ্ছি আপু। চাইলে যদি কেউ মিষ্টি করতে চায় তাহলে চিনিও দিয়ে দিতে পারে, চিনি অ্যাড করতে পারে। যেহেতু তুমি পর্যাপ্ত দিচ্ছ, তোমার আর চিনি লাগছে না, আমি এখানে তাই তো? চিনি অ্যাড করছি না। বাসায় যারা বানাবে, যাদের আমি দর্শকদের জন্য বলছি, তারা চাইলে চিনি যে যতটুকু মিষ্টি খাই সেই পরিমাণ চিনি দিয়ে নিবে। যেহেতু আমরা রুয়াবজা ব্যবহার করছি, চিনিটা আমরা মনে হয় এটাকে বাদ দিলেই পারি, কারণ চিনিটা ভালো, কারণ এটাও মিষ্টি একদম। আমি একটু মিক্সড করে নিচ্ছি, তারপরে এগুলো বরফের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একদম ইজি প্রসেস। আমি একটু লেবুর রসটা দিয়ে দিচ্ছি, তারপর একটু মিক্সড করে নিচ্ছি। শরবতটা খুব ভালো হবে এবং কালারফুল, তাই না? খুব কালারফুল এবং খেতেও খুব সুস্বাদু। আমি এখানে ঢেলে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি লেবু কেটে রেখেছিলাম আগের থেকে, ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। বরফের টুকরা দিয়ে দিচ্ছি, কয়েক টুকরা। বিউটি, তোমার বোধহয় মোটামুটি হয়ে গেছে। আর একটু আমি রুয়াবজা অ্যাড করব, সাথে অ্যাড করবে, তারপরে মোটামুটি হয়ে যাবে। যেহেতু আমি চিনি দেইনি, একটু বেশি করে রুয়াবজা দিলাম, সেজন্য মানে স্বাদের পরিমাণটা ঠিক থাকে। খেতে অপূর্ব অপূর্ব, খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ আপু। হয়ে গেল আমার রুয়াবজা শরবত। বাহ, খুব সুন্দর একটা শরবত উপহার দিলে, এবং রংটাও এত সুন্দর, খেতেও অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু হবে। সাথে লেবু আছে, একটু টক মিষ্টি হবে, তাহলে তার কথাই নেই। আর রোজা রেখে এরকম ঠান্ডা একটা শরবত ভেতরটা একেবারে ঠান্ডা করে দেয়, তাই না? প্রিয় দর্শক, এই চমৎকার শরবতটি তৈরি করে খেতে হলে দেখে নিতে হবে প্রস্তুত প্রণালীটি আরও একবার। 1 গ্লাস পানির সাথে 3 টেবিল চামচ শরবত রুয়াবজা ভালোভাবে মেশাতে হবে। লেবুর রস ও সামান্য বরফ কুচি মিশিয়ে রুয়াবজা শরবত পরিবেশন করুন। বিউটি, তোমাকে অনেক ধন্যবাদ। চমৎকার একটি হামদ শোনালে এবং সেই সঙ্গে একটা মজাদার শরবত বানিয়ে আমাদের দেখালে। আপু, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনার সামনে আসলেই আমার খুব ভালো লাগে। এবং বাংলাভিশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে রুয়াবজা মজাদার ইফতারের যে আয়োজন আজকে আসতে পেরেছি, সেজন্য অনেক অনেক ধন্যবাদ রুয়াবজা হামদারকে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আমরা হাজির হয়ে যাব হামদর্দ রুয়াবজা মজাদার ইফতার অনুষ্ঠানটি নিয়ে, একই সময় একই চ্যানেলে। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।
মজাদার ইফতার।